শহরের আবার চিরাচরিত অবস্থা। কিসের বসন্ত, তাও ভালো যে 2 দিন আগে বসন্ত মানে ছিল না, তাই তোমরা কোয়েনে যে পার্কে যে তোমরা বারবিকিউ করতে পারছিলে না, এটা তো বারবিকিউ শেষ। আজকে তো আর এই সময় গেলে তো আর বারবিকিউ করা যেত না, তাই না? না কেমনে সেটা সানা বরফে ঢুকে গেলা। আমার গলার অবস্থা করুন, আমারও কাশি, সানায়ারও কাশি, কণ্ঠ শুনেই বোঝা যাওয়ার অবস্থা, পুরো অবস্থা খারাপ। সারা বছর স্নো পড়লো তখন কিছু হইলো না, এই শুকনার মধ্যে কাশি টাশি হয়ে একাকার অবস্থা। এই জন্য আরও ব্লগ দিতে পারছি না, ছোট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে পারি। সানায়াও নামবে নিচে, নামার জন্য পাগল হয়ে গেছে, স্নো দেখলে তো সানায়া পাগল হয়ে যায়। আল্লাহ হাফেজ করে দাও। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।